আবার একটা নতুন ভিডিও নেই। তো তোমরা তো কালকে দেখলেই যে আমরা যেখানে ঘুরতে এসেছি, তো কোথায় এসেছি, তো এসেছি আমরা অ্যাকচুয়ালি দীঘা। তুমি দেখতে পাচ্ছি যেটা। তো এখন আমরা একটু বেরাবো ঘুরতে, তোমার একটু রুমটা দেখাবো, এসে এসে তোমাদের একটু দেখাবো। এখন আমরা একটু যাবো সাইড সিনগুলো ঘুরতে, একটু সমুদ্র পাড়ে। আর আমাদের রুম থেকে মানে ব্যালকনি ভিউ থেকে পুরো সমুদ্র দেখা যায়। তো যাই হোক, এখন আমরা ঘুরতে বেরাবো, লেট হয়ে গেছে, তো চলো তারপরে গিয়ে দেখা হচ্ছে। তো আমি আর মা বেরিয়ে গেছি, দাদার সামনে ওই যে হয়ে গেল ওই যে। আর এই দেখো, এইটার পরেই হচ্ছে সমুদ্র, আর ওইটা হচ্ছে আমাদের হোটেল, হোটেল সি বার্ড 3। আমার স্কুটি, হ্যাঁ এইটা আমার, মানে আমার মতো স্কুটিটা ওখানে রয়েছে আমার। যাই হোক, এখানটা দেখো মার্কেটগুলো বসে। আরে ওইদিকে যেতে হবে বেড়ানোর জন্য। হ্যাঁ ওই দিকটা, ওই দিকটা। ওখানটা কি সুন্দর, কত ভিড় ওইখানটা। সো চলো কোথায় যাই। ছায়া সো আমরা তো চলে এসেছি সমুদ্রের পাড়ে। যাই হোক, আমার ভিডিও তোমরা একটা জিনিস কোনোদিনও দেখোনি, তো আজকে তোমাদের এই ভিডিওতে সেটা দেখাবো। সেটা হচ্ছে সিনেমাটিক শট। তো তোমরা এক ঝলক দেখে নাও। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে নেক্সট টাইম থেকে আরও কিছু করার চেষ্টা করব। আর তোমরা তো জানোই আমি রাত্রিবেলা করে ঢুকলাম দীঘাতে, আর তারপর থেকে কিছুই খাওয়া হয়নি। ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়েছি কোনো রকমে ঘুরতে। তো যাই হোক, একটু ডাব খেয়ে নিই, একটু ভালো লাগবে। আমরা এসেছি এখন এটা ঢেউ সাগরের সাইডে, ওই নৌকাগুলো রয়েছে, এখান থেকে অনেকগুলো ছবি তুললাম আমরা, অনেক ভালো ভালো ছবি উঠেছে। আর এখানে ঝাউবন। তো এখন আমরা যাবো সেই ওই ঘুরে। তো চলো হাঁটতে হাঁটতে যাওয়া যাক। আর দেখো এখানে কত ঢেউ। তো চলো এবার হোটেলে যাবো, তারপর ওখানে গিয়ে তোমার সাথে আবার দেখা হচ্ছে।
সো তারপরে আমরা হোটেলে চলে আসি, আর হোটেলের রেস্টুরেন্ট থেকে কিছু খাবার অর্ডার করে দিই। যেমন সকালের খাবারে ছিল কচুরি, আলুর তরকারি, তারপরে অমলেট, একটা পোচ, আর ছিল বাটার টোস্ট। তো ওগুলো খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। সকালে ব্রেকফাস্ট সেরে আমরা বেরিয়ে পড়েছি লিফটে করে। তো কোথায় যাচ্ছি তাই তো, অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি আমাদের হোটেলের রুফটপে, কারণ ওখানে রয়েছে একটা খুব সুন্দর একটা ভিউ, তোমরা জাস্ট দেখলেই বুঝতে পারবে, আমি আর কিছু বলবো না। আর আমরা রয়েছি শিবা 3 হোটেলে। আর তো জাস্ট দেখো তোমরা ভিউটা, কারণ আমি এটা দেখার পরে পুরো স্পিচলেস হয়ে গেছিলাম। আর উপর থেকে পুরো সি ভিউ দেখা যাচ্ছিল, মানে আলাদাই ছিল। আলাদা লেভেলের মজা করেছি, তোমরা দেখে মেবি সেটা বুঝতেও পেরেছো। সো যাই হোক, আনন্দ তো হতেই থাকবে, তার মাঝখানে তো খেতেও হবে। সো আমরা তার জন্য চলেও এসেছি। আর আজকে আমাদের খাবারে ছিল, এখানে হচ্ছে দই কাতলা, এখানে ছিল পটল চিংড়ি, এখানে ছিল আমার জন্য পমফ্রেট, আর তার মধ্যে ছিল শুক্তো আর ভাত। তো চলো খাবারটা সেরে নিই। আমাদের খাওয়া দাওয়া তো কমপ্লিট, এবার আমরা যাচ্ছি রুমে। তো রুমে গিয়ে একটু ঘুমাবো, কারণ আমাদের ঘুম হয়নি। তো তারপরে একটু ঘুরতে বেরাবো, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ঘুম দিয়ে উঠে রেডি হয়ে আবারও বেরিয়ে পড়েছি ওল্ড দীঘার উদ্দেশ্যে। তো চলো যাওয়া যাক। ওল্ড দীঘা থেকে আসার পথে খুব জোরে ঝড় চালু হয়ে যায়, মানে দেখতে বুঝতেই পারছো প্রচণ্ড চুল ফুল উঠছে, অবস্থাও খারাপ হয়ে গেছে। আমাদের বাড়ি এসেছি কোনো রকমে, এসেই আমরা চলে এসেছি একটু প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য, মানে আমাদের রুফটপে। আর দেখো এখানে কতটা সুন্দর লাগছে এখন রাত্রিবেলা,
পুরো ভিউটা অসাধারণই জাস্ট, মানে তোমাদেরকে কী বলি, ভিডিও দ্বারা তোমরা হয়তো অতটাও ভালো বুঝতে পারছো না, কিন্তু তোমরা যদি চোখে দেখো জিনিসটা, মানে আলাদা লেভেলেরই সুন্দর জায়গাটা। আর রুফটপে বসে একদম ছাদের থেকে একদম সমুদ্রের ভিউ দেখা যাচ্ছে, মানে মারাত্মক লেভেলের। মানে ফার্স্ট ডেতেই এত মজা করে নিয়েছি তোমাদেরকে কী বলবো, মানে সেকেন্ড ডের কথা ভাবলে যে আরও কী করবো, মানে কত কিছু করা বাকি। আর আজকেই অনেক জায়গায় ঘোরা হয়ে গেছে, অনেক কিছু করে ফেলেছি, মানে এই দিনটা একটা অন্য রকমই দিন কাটলো আমার। তো সবাইকে বলে দিই হ্যাপি হোলি। আসলে আমি রং খেলিনি, তো ওই জন্য আমার হোলি হোলি মনেও হচ্ছে না ঠিক ফিলটা, একটুও রং মাখিনি গাইস আমি। তোমরা কেমন হোলি কাটাচ্ছ আমাকে কমেন্ট করে জানিও। সো তারপরে আমরা হোটেলে চলে আসি, আর এসেই কিছু খাবার অর্ডার করে দিই রাত্রির জন্য। তো এখানে ছিল রসগোল্লা, আর এখানে ছিল ওটা চিকেনের কি একটা আইটেম ছিল, নামটা ঠিক মনে পড়ছে না, আর ছিল রুটি। আর খাবার জাস্ট অসাধারণ গাইস, মানে খেয়ে মুখে লেগে থাকার মতো। আমি ভাবছিলাম যে খাবারের কোয়ালিটি কীরকম হবে, কিন্তু প্রত্যেকটা খাবার জাস্ট অসাধারণ। আর এই ফার্স্ট ডের ভিডিও তোমাদেরকে এত কিছু দেখিয়ে দিয়েছি, মানে কি বলবো আমি নিজেই বুঝতে পারছি না, তোমাদেরকে এত কিছু দেখিয়ে দিয়েছি, সেকেন্ড ডেতে কী দেখাবো আমি, তো কিছুই তো রাখিনি। সো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সকলে জানিও, ভালো লাগলে প্লিজ সকলে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।